আসসালামু আলাইকুম। আমি মিরাজুল ইসলাম, প্লাম্বার অ্যান্ড ইলেকট্রিক টেকনিশিয়ান। আপনাদের মধ্যে চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে আরএক সিরামিক কমোডের যে ফ্লাশ আসে সেটাকে যে পুশটা সেটিং করতে হয় সেটা কিভাবে সেটিং করবেন সেটা আমি শেখাবো এই ভিডিওতে। আর এরকম ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলটিতে প্রতিনিয়ত। আমার চ্যানেলটিকে কন্টিনিউ করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন আসল ভিডিওতে। এটা তুমি কিভাবে লাগাইছিলে দেখো তো কিভাবে লাগাইতেছিলে। এটা এইভাবে লাগাইছিল, এটা হবে না, ঠিক আছে, এটা আউট। আচ্ছা, এইভাবে চলবে না, এটা এমন ভাবে সেটিং করা লাগবে যাতে এই জিনিসটা এটা রাখার পরে রাখো, এটা রাখার পরে ওই যে মাথাটা আছে, ওই যে মাথাটা লাইটটা দিই, ওই যে মাথাটা আছে, এই মাথার যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ আর এই পেঁয়াজের সাথে যেন লাগে, তাহলে এটা আউট। ঠিক আছে, ওটার কোনো প্রয়োজন নেই। ওটা হলো কোনটা যেগুলো যে ভিতরে যে বাটনের মতো থাকে, যে হপারগুলো বাটনগুলো থাকে, তখন ওটা কাজে লাগে। এই ঢাকনার সাথে লাগায় এই খুঁটি যায় ওই বাটনের পুশ করবি, ওই তখন ওই গোল হপার যেটা থাকে, গোল হপার যে ফ্লাশগুলো, সেটা যখন এটা লাগায় পুশ করবি ওটাতে অন করবি। কিন্তু এটার সিস্টেম হলো ওটার সাথে ওই প্যাঁচের সাথে লাগানো থাকে, তাতে যদি তোমার ওটা উপর দিকে তোলা লাগে তোলা লাগবে, ডাউন করা লাগে ডাউন করা লাগবে, ঠিক আছে। এখন দেখবো আমি যে আমার পজিশন অনুযায়ী আছে নাকি। ওই দেখো আমার পজিশন অনুযায়ী নাই, ওই খুঁটিটা একটা মিডিলে থাকা লাগবে, একটা মিডিলে থাকা লাগবে। তাহলে আমার কি করা লাগবে, এটা একটু সরে নেওয়া লাগবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে একটু এই যে গোড়া, এই যে গোড়া এটা একটু সরে নেওয়া লাগবে, সরে নেওয়া আছে। আচ্ছা, এখন দেখো মিডিলে আসছে নাকি, এই দেখো এখন মিডিলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন মিডিলে আসছে। এখন আমরা এটা দেখবো যে এই পেঁয়াজটা ওই পেঁয়াজ পাই কিনা, পাচ্ছে না। তাহলে আমার কি করা লাগবে, টাকা তোলা লাগবে, আবার অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করতে গেলে এই যে এখানে নাটটা ঢিল দেওয়া লাগবে, ঢিল দিয়ে এই জিনিসটা পুরো সেট আপটা এইভাবে ওপর দিকে তুলে নেওয়া লাগবে। এই যে তুলে নিলাম, তুলে নিলাম। তো এখন আবার শো করো, এবার হয়ে গেছে। আবার শো করো, আবার শো করার পরে এটা আবার আমরা চেক করবো পাচ্ছে কিনা। আবারও দেখছি পাচ্ছে না, তাহলে আমাদের আরো তুলতে হবে, এই যে তুলতে হবে। তাতে আমার এই এটা ছেড়ে দালে হয়তো এটা তুমি বানতে চাও না, আগে বান্ধা ছিল। আচ্ছা, ছেড়ে দাও, ওটা প্রেশার পড়ে গেছে, ওই যে প্রেশার পড়ে গেছে, এটা প্রেশার পড়েছে। এটা অ্যাডজাস্ট করতে গেলে এটা ঢিল দেওয়া লাগবে, ঠিক আছে। এটাকে ঢিল দেওয়া, এটা খুলে দাও, ওটাকে ওটা পরে ওটা হিসাব পরে, ওটা পুরো খুলে খুলে দাও। ওটা পুরো খুলে ফেলে দাও, ওটা অ্যাডজাস্ট পরে করা লাগবে, আগে এটা অ্যাডজাস্ট করা লাগবে, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমার খোলা হয়ে গেল। তো এখন আমাদের এটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে। তুমি এটা তুললাম, এখন তুমি এটাকে আগে দেখো, এটাকে অ্যাডজাস্ট করতে গেলে আমার এটা আগে অ্যাডজাস্ট করে নিতে হবে ঢাকনার সাথে। এই দেখেন প্যাচ লাগতেছে, এখন এই যে প্যাচ লাগা শেষ, প্যাচ লাগা শেষ, এইটুকু গ্যাপ থাকলো, এটা এর সাথে সমান হতে হবে। তাহলে ওটা আমাদের আবার খোলা লাগে, ওই পরিমাণ আমরা এটাকে ডাউন করে দেবো। ডাউন তুলো কে তুলছি না তো, হ্যাঁ দেখি, না হলে আবার তুমি করো, বসাও আগে। এখন দেখি আমাদের আবার সেই এক ফিক্সড হয় কিনা। তাও একটু ফাঁকা থাকলো, আমরা আবার চেষ্টা আবার ডাউন করে দেবো। এটাকে ফিক্সড করতে হবে, দেখে
এটাকে ফিক্সড করতে হবে, এটা একটু ডাউন করে দেওয়া লাগবে, এটা হালকা একটু ডাউন করে দিলাম, নিচের দিকে হালকা একটু নিচের দিকে ডাউন করে দিলাম। এখন আবার চেক করে আমাদের এটা আগে ফিক্সড করতে হবে। তাও ফাঁকা থাকে, আরো একটু ডাউন করে, বেশি চলে গেলে তখন আর একটু পর, বাস। এটা আগে লাগাই, এবার হবি না পরে লাগাবো, এটা আগে ফিক্সড করবো তারপরে। এই যে আমাদের মিডিলও ঠিক আছে, এই যে ঘাট এইদিকে থাকবি, থাকার পরে এটা আমরা দেখি কি অবস্থা। শাইন লেখা কমা, যাই হোক এটা শাইনের। এই যে আমাদের এখন ফিক্সড হয়ে গেল, কাজ করতেছে, কোনো অসুবিধা নেই। তবে এখন এটাকে আবার খুলবো, খোলার পরে এখন এটা আমাদের ফিক্সড হয়ে গেছে, এটার সঙ্গে আমাদের ফিক্সড হয়ে গেছে। এখন আমরা ওইটা ফিক্সড করব। এটা ফিক্সড করতে গেলে ওটা তুলে ফেলা, পানি তুলে দেয়, হ্যাঁ তুলে যাক। তোমরা একটার মাথাতে ঢুকে দেওয়া, এই চেনের মধ্যে ঢুকে দেওয়া, একটা ঢুকে দেওয়া হওয়ার পরে দুইটা মাথা হাতে নাও, দুই মাথা হাতে নিয়ে ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দিছ। দেওয়ার পরে কি পজিশন থাকলে এখন ঘিরে দাও, ওই পজিশনে ঘিরে দাও। একটু লুজ থাকবে, এটা যখন একটু ঢিলে থাকে, তখন এটা টান দেবো না, এটা প্যাঁচ লাগানো তখন একটু টান হবে। সেই টান অবস্থা যেন আমার বেশি টান না হয়, হালকা একটু লুজ থাকা লাগবে, বুঝলাম। একবারে টান এই চেন একবারে টান করা যাবে না, আবার একবারে বেশি লুজও থাকা যাবে না। হ্যাঁ স্যার, হ্যাঁ পাইছি। ওটা হচ্ছে কি পড়ে গেছিল, তন্ময় লাগাছিল, বুঝলে? আচ্ছা, লাগানোর পর আবার একদিন দুদিন চললো, আবার ঠিক আছে, লুজে আছে না, লুজে আছে। এই যে ছিদ্রের মধ্যে দেওয়া, এটা আরেকটা ছিদ্র থাকার কথা, আর নাই ওই একটা ছিদ্র, তা বাস বেশি করে গিলে দাও, কয়েকটা গিলে দাও। বাস ওকে, হ্যাঁ আমরা করে দিলাম। ওকে ওকে, এই যেটা আমাদের কাজ। ওকে বাস টাইট হয় না, টাইট দেওয়া হবে না, দরকার নেই। ওকে ওকে, আমাদের এখন ফ্লাশ করে দেখা লাগবে যে